আসসালামু আলাইকুম। আজকে আনবক্সিং করব টেন্ডা F3 রাউটার। টেন্ডা F3 ওয়াইফাই রাউটার। এই ওয়াইফাই রাউটার ফিচারটা আমাকে খুব ভালো লেগেছে। আমি বাড়িতে ইউজ করব, এই জন্য নিয়েছি। খুব ভালো লেগেছে আমাকে এটা। ম্যানুয়াল বই, আপনারা দেখে নেবেন ম্যানুয়াল বই। এটা সেই কাঙ্ক্ষিত রাউটার, টেন্ডা F3 রাউটার। এই রাউটারে বেশ কয়েকটি এলইডি রয়েছে, যা সাধারণত অন্যান্য রাউটারে থাকে না। সিগন্যাল জানার ক্ষেত্রে এই রাউটারটি আমাকে ভালো লেগেছে। রাউটারে 3টি খুঁটি রয়েছে নেটওয়ার্ক কভারেজ করার জন্য। এলইডি গুলো দেখানোর চেষ্টা করছি। সাধারণত আমি অডিও দেই না, ভয়েস দেই না, কথার ভিতরে একটু জড়তা থাকতে পারে। এটা রাউটারের পিছন সাইড পোর্ট, ল্যান পোর্ট, চার্জার পোর্ট ছাড়া রয়েছে একটা Cat6 কেবল, যা অন্য থেকে রাউটারে সংযোগ দিবে। একটা চার্জারটা দেখাচ্ছি। চার্জার দিয়ে কানেকশন দিবেন। তো সব মিলিয়ে রাউটারটি আমার খুব পছন্দ, ভালো লেগেছে সবাইকে।